ভিউয়ার্স বন্ধুরা, আপনাদের চায়ের দেশে স্বাগতম। আমি আজ আপনাদের চায়ের দেশ খ্যাত মৌলভীবাজার জেলার চায়ের রাজধানী শ্রীমঙ্গল ও কমলগঞ্জের বিভিন্ন পর্যটন এলাকাগুলো এই ভিডিওতে দেখাবো। আপনারা জানেন এই মৌলভীবাজার জেলা চা বাগানে ভরপুর। আমরা শ্রীমঙ্গল হতে কমলগঞ্জের বানগাছ রোডের পথে জিপ গাড়িতে চড়ে পাহাড়ি আঁকাবাঁকা পথে ছায়া বৃক্ষের নিচে নয়নাবিরাম চা বাগান দেখতে দেখতে লাওয়াছড়া জাতীয় উদ্যানে পৌঁছালাম। লাওয়াছড়া জাতীয় উদ্যানের টিকিট কাউন্টার হতে টিকিট সংগ্রহ করে আমরা বনের ভিতরে প্রবেশ করলাম। এ বনে হাইকিংয়ের জন্য তিনটি ট্রেল রয়েছে, আধা ঘন্টা, এক ঘন্টা, তিন ঘন্টা। আমরা আদিবাসী পল্লীর ট্রেলটি বেছে নিয়েছিলাম। আমরা হাঁটতে হাঁটতে বনপথে বানর, হনুমান, উল্লুক, চশমা বানর ইত্যাদি দেখেছি। এ বনের ভিতরে রয়েছে সারা দেশের সাথে সিলেটের যোগাযোগের ট্রেন লাইন। এ ট্রেন লাইনেই 1955 সালে শুটিং হয়েছে অ্যারাউন্ড ওয়ার্ল্ড ইন 80 ডেজ ইংলিশ মুভি। খাসিয়া আদিবাসীদের পল্লীর নাম, তাদের মাতৃভাষায় পুঞ্জি, ওরা পল্লীকে পুঞ্জি বলে। আমরা লাওয়াছড়া জাতীয় উদ্যান ট্রেকিং করে ফিরে আমরা সারাদিনের জন্য চা বাগান ঘুরে ঘুরে দেখেছি। নূরজাহান চা বাগান, মাধবপুর চা বাগান, পদ্মসরা চা বাগান, শ্রীমঙ্গলের এমের খান চা বাগানের দার্জিলিং টিলাও দেখতে খুবই সুন্দর, যাহা মনোমুগ্ধকর। চা শ্রমিক নারীরা চায়ের কচি পাতা থেকে তাদের নিজেদের খাবারের জন্য দুপুরে বড়টা তৈরি করে খেয়ে থাকে। কমলগঞ্জে লাওয়াছড়া ছাড়াও রয়েছে হামহাম জলপ্রপাত। হামহাম জলপ্রপাতে যেতে হলে রোমাঞ্চকর পথে যেতে হয়। শ্রীমঙ্গলে আনারস খুবই সুস্বাদু। শ্রীমঙ্গলে আসলে আনারস খেতে ভুলবেন না। শ্রীমঙ্গলে অসংখ্য চা বাগান রয়েছে। শ্রীমঙ্গলে রয়েছে আদিবাসী মণিপুরী পল্লী, ত্রিপুরা পল্লী, বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী। মণিপুরীদের তাঁতের কাপড় বোনা দেখতে পারেন শ্রীমঙ্গলের রামনগর মণিপুরী পল্লীতে। রামনগর মণিপুরী পল্লীতেই রয়েছে 7 লেয়ার চা, যা 7 লেয়ার চা নামে পরিচিত। শ্রীমঙ্গলে অসংখ্য রেস্টুরেন্ট রয়েছে, আপনি যে কোনো একটিতে খাবার ছেড়ে নিতে পারে, তার মধ্যে পাঞ্চি উল্লেখযোগ্য। আর শ্রীমঙ্গল থেকে ফেরার পথে আপনি চা পাতা কিনে নিয়ে যেতে পারেন। শ্রীমঙ্গলে রয়েছে অসংখ্য হোটেল, গেস্ট হাউস, কটেজ, আপনি যে কোনো একটিতে থাকতে পারেন। ভিউয়ার্স বন্ধুরা, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আগামীতে অন্য কোনো স্থান দেখানো হবে। ধন্যবাদ।